আমি প্রিয়াঙ্কা, আমি অপর্ণা। তো আজকের দুপুরের লাঞ্চে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তার আগে বলি আমার বন্ধুদের পুজো কেমন কাটলো। আশা করি সবাই বাপের বাড়ি থেকে চলে এসেছো ভাইফোঁটা কালী পুজো কাটিয়ে। আমরাও চলে এসেছি। তো দিদি যায়নি এবারে, আমি গিয়েছিলাম, 2 দিন থেকেছি, তাও প্রায় 2 বছর পর এরকম থাকা হলো। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো আজকে লাঞ্চে কি কি আছে বলে দাও। এখানে রয়েছে ভাত, সাথে উচ্ছে আলুর তরকারি, আর এটা হচ্ছে তরুলি বা তোমরা কুদলি। যেটা বলো কুদলি। হ্যাঁ, আলু ভাজা। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। এখানে ফুলকপির পকোড়া হয়েছে, অমলেট কারি আছে, আর এটা হচ্ছে সর্ষে দিয়ে বেগুনের ঝাল। সর্ষে পোস্ত বেগুনের ঝাল আর কি। তো এটা চ্যালেঞ্জ হবে, দেখা যাক কে উইনার হয়। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, আর ডবল এগ অমলেট কারি আছে, 2টো করে ডিম। তো যাই হোক, শেষ করতে হবে পরিষ্কারভাবে। শেষে আছে পানিশমেন্ট, দেখো কে পায়। ঠিক আছে, তাহলে স্টার্ট করি। 3, 2, 1 অ্যান্ড স্টার্ট। খালি বেগুনটা এক জায়গায় আছে, অল্প অল্প তুলে নেব। বেগুনের সর্ষে পোস্ত 2 পিস করে বেগুন, 3 পিস। সর্ষের ভালো ঝাল আছে। বেগুনটা খুব মিষ্টি, ওটা ভালো হয়েছে।
কমপ্লিট করে ফেললাম, একটাও ভাত নেই। তো দারুণ সব মেনুগুলো ছিল, বিশেষ করে ওই যে বেগুন সর্ষে পোস্তটা খুব সুন্দর হয়েছিল। আর পকোড়াটা তো বলার কথাই না, শীতের শুরুতে ফুলকপির পকোড়া খুব মিষ্টি লাগে। তাহলে দিদিরও খাওয়া হয়ে গেছে, চলো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে ফিরছি। তো ফ্রেন্ডস, আজকে আমি উইনার হয়েছি, তাড়াতাড়ি খেয়েছি। আমার সামনে পানিশমেন্ট রেখেই দিয়েছে আজকে। আচ্ছা, খোসা শুদ্ধ ওকে আলুটাকে কামড়ে কামড়ে খেয়ে নিতে হবে, সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। কাঁচা আলু বন্ধুরা একবার খেয়ে দেখো তো কি ভালো লাগে বলো। মিষ্টি তো, হ্যাঁ, কেমন একটা গন্ধ লাগে আর কেমন বিদঘুটে খেতে লাগে। আজকের পানিশমেন্ট দেওয়া কমপ্লিট। তোমাদের এই পানিশমেন্টটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বলো, আর যদি না ভালো লাগে তো তোমরা কিছু পানিশমেন্ট লিখে পাঠিয়ে দাও যে আজকের এটা দিতে হবে, আজকের ওটা দিতে হবে। যেগুলো দেওয়ার মতো সেগুলো, কিন্তু এর বাইরে যেগুলো মানে দেওয়ার মতো দেওয়া যায় সেগুলো দেবো, ঠিক আছে? যে কথা দিচ্ছি যে একদম দেবই শেষটা না, কারণ তোমরা বলো একঘেয়ে পানিশমেন্ট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, তো তোমরা কিছু লিখে পাঠাও। আজকে ভিডিওটা পুরোটা দেখলে তোমরা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকমই চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য। তো খুব তাড়াতাড়ি আমাদের 30,000ও করে দিও সাবস্ক্রাইবটা, 20,000 অলরেডি হয়ে গেছে, তো তোমরা 30,000টা খুব তাড়াতাড়ি করে দাও, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফটি থেকো। তোমরা দেখছো ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, এখানে আনন্দ দিনভর।